নমস্কার, আমি সুস্মিতা। হাতা খুন্তির ঠুংটাঙে আপনাদের সকলকে স্বাগত। বাচ্চা থেকে বুড়ো কে না চিকেন ভালোবাসে। চিকেনের এত বিভিন্ন ধরনের আইটেম আছে যা আমাদের খুবই পছন্দের। আর বাঙালি বাড়িতে রোববার মানেই হচ্ছে মুরগির মাংসের ঝোল আর গরম গরম ভাত। আহা, জাস্ট জমে যায়। আর চাইনিজ প্রিপারেশন তো তার পাশাপাশি তো আছেই। সেরকমই একটা চিকেনের প্রিপারেশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। সুইট চিকেন বানানোর জন্য লাগবে চিকেন। এখানে আমি 500 গ্রামের মতন বোনলেস চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে একটা বড় চামচের 1 চামচ ময়দা ও সেই চামচেরই 1 চামচ কর্নফ্লাওয়ার ও হাফ টিস্পুন বেকিং পাউডার, হাফ টিস্পুন নুন ও হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, 2 টিস্পুন ভিনিগার ও 1 টেবিল স্পুন রিফাইন্ড অয়েল ও একটা ডিম ফাটিয়ে নিয়ে মাখিয়ে নেব ভালোভাবে। মাখিয়ে নিয়ে আধ ঘন্টা রেখে দেবো ম্যারিনেশনের জন্য। যতক্ষণ চিকেন ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমরা সবজি কিছু কেটে নিই। এখানে একটা রেড বেল পেপার আমি নিয়েছি, সেটা আমি ডুমো ডুমো করে কেটে নেব। শুধু রেড নয়, আমি ইয়েলো বেল পেপারও নিয়েছি, সেই ইয়েলো বেল পেপারও আমি ওই ডুমো ডুমো মতন করে কেটে নেব। যেভাবে কাটছি আপনারাও ঠিক সেভাবেই কেটে নেবেন। আর ক্যাপসিকাম নিয়েছি, সেই ক্যাপসিকামও আমি ডুমো ডুমো করে কেটে নেব। সমস্ত সবজি কিন্তু ধুয়ে আমি প্লেটে তুলে নেব। এবার কিছু স্প্রিং অনিয়ন আমি নিয়েছি, সেই স্প্রিং অনিয়নও ধুয়ে আমি কেটে নেব কুচি কুচি করে। ব্রোকলি নিয়েছি, কারণ শীতকালে ব্রোকলি অ্যাভেলেবেল, তো ব্রোকলি খুব সহজেই পেয়ে যাবে, তো এই রান্নাতে আমি ব্রোকলি ইউজ করেছি। ব্রোকলিও আমি ডুমো ডুমো মতন মানে ছোটো ছোটো পিস করে নিয়েছি, বেশি ছোট করিনি। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাও ডুমো ডুমো করে কেটে পাপড়িগুলোকে একটা একটা করে আলাদা করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে অনেকটাই রিফাইন্ড অয়েল দিয়েছি, কারণ চিকেনগুলো এবার আমি ভেজে নেব। আধ ঘন্টা পর আমি চিকেনগুলো ভেজে নেব, এক এক করে ছেড়ে দেবো তেলের মধ্যে। আঁচটা লো ফ্লেমে করে চিকেনগুলো ভেজে নেব। হালকা লাল লাল করে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজবো না, কারণ এই রান্নাতে বেশি কড়া ভালো যাবে না, চিকেনগুলো শক্ত হয়ে যাবে। যতক্ষণে চিকেন ভাজা হচ্ছে ততক্ষণে একটা সস বানিয়ে নিই। আমি এখানে 2 টেবিল চামচের মতন টমেটো সস নিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ সোয়া সস নিয়ে ওটা মিক্সচারটা বানিয়ে নিয়েছি। চিকেনের এক পিঠ মোটামুটি লাল লাল ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেবো লাল লাল করে ভাজার জন্য। সেই দেখো হয়ে গেছে, হালকা রেডিশ কালার এসেছে, আমরা একটা প্লেটে তুলে নেব। এবার আরেকটা কড়াই বা ফ্রাই প্যান নেব, তার মধ্যে অল্প সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল দেব, তার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো, মানে বেল পেপার, রেড বেল পেপার, ইয়েলো বেল পেপার আর গ্রিন ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেব ব্রোকলি। ব্রোকলি পেঁয়াজ কিন্তু আমি কাটার পর ধুয়ে নিয়েছি। ব্রোকলি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে এবার পেঁয়াজের পাপড়িগুলো ছেড়ে দেব, কারণ পেঁয়াজ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো যে মিক্সচারটা বানিয়েছি টমেটো আর সয়া সসে, সেই মিক্সচারটা দিয়ে দেবো রান্নার মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ জল। নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দেবো ব্রাউন সুগার। বাজারে দেখবেন বাদামি রঙের চিনি কিনতে পাওয়া যায়, আমি এখানে 2 টেবিল চামচ ব্রাউন সুগার দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন ব্রাউন সুগার দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল, কারণ সবজিগুলো এবার হাফ সেদ্ধ হবে। 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে ঢাকনা সরিয়ে দেখবো যখন জলটা ফুটে উঠেছে, তার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। চিকেন দেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ নুন ও হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিলেই তৈরি আজকের আমাদের সুইট ডিশ সুইট চিকেন। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টস করে জানান আমাদের কমেন্টস সেকশনে। আর হাতা খুন্তি টুংটাংকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা চট করে সাবস্ক্রাইব করে ফেলুন।
ধন্যবাদ।